নমস্কার। তো অনেক সাইন গাড়িতে গাড়ি চললে একটা আওয়াজ আসে, টক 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 করে একটা আওয়াজ আসে ব্রেক মারার সময়। তো আওয়াজটা কী কারণ হচ্ছে সেটা আপনাদের দেখাবো। তো আওয়াজের জন্য একটা মাল নিয়েছি, জন্য এটা খুলতে হবে আগে। যে খোলার আগে অনেক এই নাটটাকে একটু ঢিলা করে নেবে, আমার সময় এটা খোলা যায় না। এই নাটটু ঢিলা করে নিলে ব্যাস, এবার এই নাট দুটো খুলবো। তো নাটগুলো খোলা হয়ে গেছে, এটাকে এখন বার করবো আমি। তো এই নাটটা খুলবো, এখন নাটটা খুলবো। তো এই পাত্তিটাতে বেড়ে ক্যালিবার পাত্তি, এই যে এটা বেশি দাম না, এই যে দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 67 টাকা। তো পাত্তিটা লাগালে আওয়াজটা করে বন্ধ হয়ে যাবে। এই যে পাত্তিটা দেখুন, এই পাত্তিটা এখন লাগানো হবে। এই যে এই যে পাত্তিটা এইভাবে লাগাতে হয়, এই যে দেখে রাখেন। আর এই দুই সাইড দিয়ে ব্রেক শু আসবে। এই যে পাত্তি বসে গেছে। পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু লাগিয়ে দেবো। ওটাই দেখার বারগুলো আছে, এইভাবে লাগাতে হবে সাবধানে খুব। ইজি ঢুকে যাবে পুরো। তো পাত্তি লাগানো হয়ে গেছে, আর আওয়াজটা আসবে না। তো আপনাদের একটু যদি প্রবলেম হয়, তো আপনারা এইটা পাত্তিটা ক্যালিপার পাত্তিটা অরিজিনাল লাগানোর চেষ্টা করবেন। আর এটা দাম বেশি হয় না, তো লোকাল দোকানে পেয়ে যাবেন, এই লোকাল দোকানে পেয়ে যাবেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন চ্যানেল সেভ ড্রাইভ সেভ লাইফ।